হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সানবি শপের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। সো আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে যে ফ্যানটি নিয়ে আসছি সেটা হচ্ছে জয় সুপার 1880, বর্তমান বাজারে সবচাইতে একটি পপুলার ফ্যান। এই ফ্যানটি বাজারে সবার কাছে বর্তমানে নাই, আমার কাছেও কিছু কোয়ান্টিটি আছে। যাদের প্রয়োজন হবে খুব দ্রুত আমাদেরকে মেসেজ করতে পারেন। আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ বিস্তারিত আপনাদেরকে দেখাবো এই ফ্যানটাতে কি কি আছে কি কি নেই। তো অনেকের মনে অনেক প্রশ্ন থাকে এই ফ্যানটি নিয়ে, যে এই ফ্যানটাতে কি কি সমস্যা থাকে বা কি কি সুবিধা আছে। আশা করি আজকের ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখেন, আলহামদুলিল্লাহ সব প্রশ্নের মোটামুটি উত্তর পেয়ে যাবেন। ভিডিওটা আমাদের সাথেই থাকুন এবং সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। ওকে, আমরা চলে আসলাম আনবক্সিং করার জন্য। তো ফ্যানটার উপর থেকে দেখতে এরকম হবে। আর বর্তমান কিন্তু বাংলাদেশে অনেক কপি পাওয়া যায় এটারই। তো আপনার বক্স একটু লক্ষ্য করে দেখবেন, বক্স কিন্তু আলাদাও পাওয়া যায়। মডেলটা সুন্দর করে দেখে নেবেন। মডেলটা হচ্ছে JY-1880, আমি আবারও বলে দিলাম। এটা হচ্ছে আপনি তিনটা জিনিস পাবেন: ফ্যান, তারপর লাইট, তারপর হচ্ছে ইউএসবি, মানে ইউএসবির যে কাজ, মানে চার্জিং এর যে পাওয়ার ব্যাংকের যে কাজগুলো এখান থেকে করতে পারবেন। এর জন্য মূলত এই ফ্যানটা একটু বেশি পপুলার। তো ফ্যানটা আমরা আনবক্সিং করব, বাকিটা বিস্তারিত দেখব। ওকে, আমরা আনবক্সিং করলাম। সো ফ্যানটার কালার মোটামুটি আমার কাছে আছে, এখন সবগুলোই চারটা কালার থাকে। তারপর আপনারা মেসেজ করবে, বলবেন কালার থাকলে আমি অবশ্যই দেবো। বক্স সম্পর্কে তো মোটামুটি দেখালাম, এই হচ্ছে বক্সটা। খোলার পরে দেখবেন সুন্দর একটা কেবল পাবেন, ইউএসবি চার্জার কেবল। এই কেবলটা মোটামুটি বড়, আমার কাছে একটি খোলা আছে, আমি দেখাচ্ছি। অনেক বড়। তো সচরাচর চার্জিং ফ্যানগুলো কিন্তু বড় কেবল দেয় না, ছোট একটি কেবল দেয়। আর সেক্ষেত্রে এই কেবলটা কিন্তু অনেক বড়। এই আর কি, কেবলটা দেখালাম। তারপর ফ্যানটা বের করি। সো এই হচ্ছে ফ্যানটার লুক। আর আমি আবার বলিনি, অনেক ফ্যানে কিন্তু এই মডেলটা থাকে না, আপনি একটু লক্ষ্য করে নেবেন, মডেলটা দেখে নেবেন। এটা কিন্তু মডেল আছে, আর যেগুলো কপি ওগুলোতে মডেল থাকে না। এই দেখতে পাচ্ছেন মডেল, আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা। আর ফ্যানটার এই হচ্ছে লুক, পিছনের লুক, আর এই ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, তো দুইটা লুকে। আর ফ্যানটা হচ্ছে মুভ করতে পারবেন, সব দিকে আপনি মুভ করে আপনার মতো করে আপনি ব্যবহার করতে পারবেন। এই যে দেখুন, অনেক সুন্দর স্মুথলি মুভ করা যাচ্ছে। এখন আমরা কিছু ব্যাটারির বিষয়টা দেখি, ফ্যানটা আমরা টেস্ট করব। তো এই হচ্ছে ব্যাটারি, দুইটা ব্যাটারি থাকবে। ফ্যানটার একটা মজার বিষয় কি, কেন পপুলার আমি আপনাকে বলি। যখন আপনি 1 বছর 2 বছর যাওয়ার পরে ম্যাক্সিমাম কিন্তু চার্জিং ফ্যানগুলো কিন্তু ব্যাটারিতে একটু প্রবলেম হয়, তাছাড়া কিন্তু ফ্যানে এমনিতে কিন্তু প্রবলেম হয় না। তখন কিন্তু আপনি বাজার থেকে এই ব্যাটারিগুলো কিন্তু আপনার 40 টাকা 50 টাকা করে একটা ব্যাটারি, দুইটা ব্যাটারি কিন্তু আপনি 100 টাকা পরিবর্তন করলে কিন্তু আপনার ফ্যানটা আবার নতুন। এর জন্যই কিন্তু এই ফ্যানটা বেশি পপুলার। অনেক মানে আপনি ইজিলি ফ্যানটা ব্যাটারিটা চেঞ্জ করতে পারতেছেন, এবং চাইলে আপনি এক্সট্রা দুইটা ব্যাটারি নিয়ে এটার সাথে চার্জিং করে রাখতে পারেন। এটা আমার সাজেস্ট, যদি আপনার একান্ত বেশি চার্জিং এর প্রয়োজন হয়। তারপরও এই ফ্যানটা কিন্তু আপনার একটা না, আমি নিজে পরীক্ষা করে দেখছি, যদি ফুল স্পিড আমি ফ্যানটা ব্যবহার করি তখন আপনার 4 ঘন্টা একটানা ব্যাকআপ দিবে। আর যদি মিডিয়াম স্পিডে ব্যবহার করি তখন 5 থেকে 6 ঘন্টার মতো চলে। আর যদি লো স্পিডে আমি ফ্যানটা চালাই তখন আমি 8 ঘন্টা 9 ঘন্টার 8 ঘন্টার মতো ব্যাকআপ পাওয়া যায় আর কি। সো খুব ভালো একটি ফ্যান আর কি। তো এখন আমি ফ্যানটির পিছন থেকে একটু দেখাচ্ছি। এখান থেকে হলো যে এটা হলো পাওয়ার ব্যাংকের কাজ করবে, যে আউটপুট 5 ভোল্ট এখানে দেখাচ্ছে দেখুন, ইউএসবি। আর পাশে দুইটা আপনার চার্জিং এর সিস্টেম আছে, একটা হচ্ছে আমি যে এই কেবল মাত্র কেবলটি দেখালাম, এটা থেকে আপনার চার্জ দিতে পারবেন, অথচ আপনি ফোন থেকেও চার্জ দিতে পারবেন। ঠিক আছে। আর ইউএসবি সিস্টেমটা আমি একটু চেক করে দেখাচ্ছি যে আমাদের ফোনে চার্জ ওঠে কি না। এই দেখুন, আমাদের কেবলটা লাগানো আছে, ফোন কিন্তু এই ফোন দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ফোন লো দেখাচ্ছে। আমি এখন আপনাদের দেখাচ্ছি প্রুফ সহকারে যে চার্জ ওঠে কিনা। এই যে ইউএসবি কেবল আমি দিলাম। সো দেখুন, প্র্যাকটিক্যাল সহকারে কিন্তু আমি আপনাদের দেখালাম। এই যে এইটার প্রমাণটা কিন্তু আপনারা পেয়েছেন যে আসলে পাওয়ার ব্যাংক কাজ করে। এখন আমরা একটু চার্জ দেখবো যে এই ফ্যানটা চার্জ উঠলে কেমন সিগন্যাল দেয়। সো আমার কাছে যেহেতু চার্জারের বর্তমানে ব্যবস্থা নেই কাছে, আমি আরেকটা ফ্যান থেকেই এই ফ্যানটাকে চার্জ করে দেখাচ্ছি আপনাদের, যেহেতু ইউএসবি সিস্টেম আছে তাই দেখাতে পারতেছি। আমি এই যে কেবলটা থেকে এখানে দিলাম, দেন এখানে দিলাম। সো ও আচ্ছা, এটার ব্যাটারি একটু উল্টা লাগানো আছে, যে কারণে চার্জটা শো করতেছে না।
হ্যাঁ, একটু ব্যাটারি উল্টা লাগানো আছে, তো সেই কারণে চার্জটা শুরু করতেছে না। আচ্ছা দেখি আমাদের কেবলটাতে মনে হচ্ছে একটু সমস্যা আছে, যার কারণে চার্জ দেখাচ্ছে না। আমি একটু দেখাই, চার্জ উঠবে, 100% চার্জ উঠবে। কেবলটাতে একটু সমস্যা আছে। সো ওই দেখেন চার্জ উঠতে আসছে। সো এই আর কি। তো ফোনটাতে আপনি দুইটা প্রসেসই চার্জ দিতে পারবেন, ছোট ইউএসবি কেবল থেকে এবং এখান থেকে চার্জ করতে পারবেন। আর এই হচ্ছে সিস্টেম। তো এখন আমরা মেইন পয়েন্ট আসি, ফ্যানটা একটু রিভিউ করে দেখবো যে ফ্যানটা কি আছে বা নাই। দেখুন ফ্যানটাতে প্রথম আমরা লাইটটা দেখবো, লাইটটা ফুল স্পিড। এটার যে কতটা আলো আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, পুরো একটা রুম একেবারে একদম পরিষ্কার হয়ে যায়। সো এটা দুই ফ্যানটা আপনি দুইটা মোডে ব্যবহার করতে পারবেন, এই হলো হাই হাই পাওয়ার, আর হচ্ছে মিডিয়াম। মিডিয়াম হচ্ছে এই দুইটা পাওয়ার আপনি ফ্যানটি লাইটটি ব্যবহার করতে পারবেন। ফ্যানে হচ্ছে তিনটা মোড আছে। এই হচ্ছে লো স্পিড, তো লো স্পিড দেখতে পাচ্ছেন, এই হচ্ছে লো স্পিড। আমি একটু দেখি প্র্যাকটিক্যাল লো স্পিডে দেখুন কতখানি বাতাস, এটা লো স্পিড। তারপর আমরা যদি এটাকে মিডিয়াম স্পিড করি, এই হচ্ছে মিডিয়াম স্পিড, এই যে মিডিয়াম স্পিড আছে। তো দেখুন একটা পলি কিন্তু থাকে না, খুব ভালো একটা। আর এলো হাই স্পিড। তো হাই স্পিডে এই দেখুন হাই স্পিডে খুব সুন্দর একদম ঠান্ডা শীতল যে বাতাসটা আছে এটা পাবেন এখান থেকে। আমার খুব পার্সোনালি ফ্যানটা খুবই ভালো লাগে, কন্টিনিউ আমি ফ্যানটা ব্যবহার করি। সো আশা করি আপনাদেরও ভালো লাগবে। তাই যারা অর্ডার করতে চান আমাদের পেজ থেকে অর্ডার করতে পারেন, যতগুলো কোয়ান্টিটি আছে আমরা দিতে পারবো। তো আপনারা মেসেজ করুন অর্ডার করার জন্য। আর যে প্রাইসটা হবে সেটা কিন্তু ফিক্সড, আর ডেলিভারি চার্জ কিন্তু অগ্রিম দিতে হবে, আমি আবারও বলিনি। আর ডেলিভারি কারণ কি, একটা একটা জিনিস বুঝেন, যখন একটা প্রোডাক্ট আপনি অর্ডার করেন তখন আমরা কিন্তু ওইটা যে কোনো কুরিয়ারের মাধ্যমে, এক্সাম্পল পাঠানোর মাধ্যমে যখন আমরা পাঠাও, আমাদের এটা হচ্ছে 120 টাকা ডেলিভারি চার্জ করে। নেওয়ার পরে আপনি যদি বাই এনি চান্স এই প্রোডাক্টটা যদি আপনি না দেখেন, দেখার পরে রিজেক্ট করা দেওয়া ভিন্ন জিনিস। অনেকে আছে মুড সুইং হয়, যাওয়ার পরে ফ্যানটা তার প্রয়োজন নাই এখন, সেক্ষেত্রে কি হয়, আবার আমাদের ওই প্রোডাক্টটা যখন রিটার্ন আসে, রিটার্ন ফিটা আবার দিতে হয় আমাদের, এইটা সমস্যা। কিন্তু আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলে দিলাম, আপনাদের ফ্যানে যদি কোনো প্রকার প্রবলেম থাকে আমি আপনাদের যে ডেলিভারি চার্জটা দিচ্ছেন ডেলিভারি চার্জটা ব্যাক করে দেবো, যে মাধ্যমে দিবেন, বিকাশ, রকেট, নগদের মাধ্যমে দিবেন, ওই মাধ্যমে আমি আপনাদের ডেলিভারি চার্জটা ব্যাক দিয়ে দেবো। সো আশা করি আপনারা ফ্যানটা নিয়ে ব্যবহার করে দিন শেষে ভালো রেজাল্ট পাবেন। আজকে এ পর্যন্তই। সানবি শপের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।